ওপাড়ার অনিন্দ্যসুন্দর তরুণটি ফিতে দিয়ে পরিমাপ করতে এসেছিল ভালোবাসা, জানাতে এসেছিল ভালোবাসা জগতের বিস্তরতা। সে যে এসেছিল ভালোবাসার টানে, যে ভালোবাসা অবলীলায় টানে অমৃত আহ্বানে। বলেছিল ভালোবাসা ছাড়া জীবন অর্থহীন। আমি তাকে জানিয়ে দিয়েছি তোমার কথা, যেখানে ভালোবাসা নিয়ে মাতামাতি শেষ নেই। যুগ যুগান্তরের সম্পর্ককে আজও অমলিন, মেঘের রাজ্য, পূর্ণিমার চাঁদ, উত্থাল সমুদ্র, কালবৈশাখী ঝড়, তন্দ্রাচ্ছন্ন সুখ, স্বপ্নের চুন খসা দেওয়াল, একা একা রাতে পাহারা দেওয়া ল্যাম্পপোস্ট, সবাইকে বলে দিয়েছি তোমার কথা। যখন মনের সহস্র তালার বাঁধন ভেদ করে ভালোবাসা মনের দরজায় প্রবেশ করল, যখন আমার একাকী পরিশ্রান্ত জীবনের বাঁকে সঙ্গী হয়ে তুমি হাজির হলে, যখন এই নিঃসঙ্গ হাতটা তোমার পরশ পেল, শক্ত করে বুকের মাঝে গেঁথে নিলে, তোমার ওই জাদুকরি মায়াবী পাগল করা চোখে বেঁধে ফেললে আমাকে, বা তোমার ঠোঁটের স্পর্শে বসন্তের হাওয়া ছোঁয়ালো মনের গহীনে, তখনও আমি তাদেরকে অবলীলায় বলে দিয়েছি তোমার কথা। যখন তোমার চোখের দ্বারা অদৃশ্য তীর মারলে আমার চোখে, যখন মায়াবী এক হৃৎকম্পন সৃষ্টি হলো হৃদয়ঙ্গনে, হাজার হাজার স্বপ্ন ঘেরা অনুভূতিরা ঘিরে ধরল আমাকে, যখন তোমার মায়াবী বিষে বিষাক্ত করলে আমার স্বপ্ন ঘেরা দাঁড়ি, তখনও আমি তাদেরকে বলে দিয়েছি তোমার কথা। আমার একলা ঘরের কোণে, একাকি নির্জনে, বাসে, ট্রেনে, গ্রামে, চলতি পথের দুধারে আগাছাগুলোকে, এমনকি প্রেমের খেলায় মত্ত থাকা প্রেমিক যুগলকেও বলে দিয়েছি তোমার কথা। ভালোবেসে কাছে আসা তুমি, তাকেও বলে দিয়েছি তোমার কথা। কিন্তু কি আশ্চর্য, তোমাকেই কখনো বলা হয়নি তোমার কথা। বলা হয়নি আমি তোমাকে ভালোবাসি।